ভিডিও স্টার্ট। ওকে, কি যাবি না? হ্যাঁ, প্যাক আপ। Crazy room, there's no one to save me, 'cause I'm on my own here, yeah. Tears are falling on my cigarette. Assalamu alaikum everyone, how are you guys? I'm Saeed from my channel Mover with Saeed. So hope you guys are all well. আজকে হচ্ছে হলো আমরা এখন আছি মিরপুর একে. Go for a review over here. And the restaurant name is, you can see, Cafe Rain Street, right? So এটা হচ্ছে যদি physically addressed, I'll give the entire address in my description box. But the thing is, like, if you want to come over here, then you need to you just follow the Mirpur 1 main road. Then you straight go over here and just YOLO যে শোরুমটা তার অপোজিটের যে গলিটা, সেই গলির স্ট্রেট যদি আসেন, দেন এখানে একটা M1 ফুড কোর্ট আছে. So you can guys stay over here and you can just take a look over there. There's Cafe Rain Street all. So M1 ফুড কোর্টের জাস্ট অপোজিটেই হচ্ছে Cafe Rain Street. So আমরা এখানে আজকে ওদের কিছু সিগনেচার, ওদের কিছু অফার ফুডগুলো নিব and we'll go for a savage review. So hope you guys enjoy the video, so stick with us. So now we are in Cafe Rain Street. Food to nibo as usually. If you take a look at the menu, you can see they have pizza, they have burger, they have set menu as well. They have baked pasta, wings, ice cream, craving. Oh, I mean they have grazing menu, like some starters, like, you know, grazing they are calling it. French fry, hot wave, regular nachos. They have beverages. So they have a lot of things. You can see there. You can see here they have a lot of things. So now আমরা কি নিব? আমরা হচ্ছে ওদের ফেসবুকে একটা রিভিউ ওরা দিয়েছিল, সেটা হচ্ছিল they have this amazing offer right now. So you can take a look. Basically you can get all of this, like one pizza. One pizza, you got 4 burger, and I think it's buffalo lollipop wings something. So you can take all of this just paying $9.99. It's not a helpline number, it's $9.99. You can have this food, stay here, or you can also go for the takeaway, delivery. So আমরা এই ফুডটাই অর্ডার দিয়েছি. সো এই ফুডটা আসবে, আসার পর আমরা এই ফুডটা নিব আর অ্যাজ ইউজুয়ালি এটা রিভিউ করব. সো টিল দেন চলে আসছে আমাদের সামনে. সো ওদের যে ফুডটা আমরা করেছিলাম অর্ডার, সেটার মধ্যে হচ্ছে পিৎজা আছে. সো ইউ ক্যান সি পিৎজা. দে গিভ ইউ 4 বার্গার অ্যান্ড দে হ্যাভ ফ্রাইড চিকেন উইংস. সো এখন ফুডগুলো আমরা নিব এক এক করে অ্যান্ড গো ফর দ্য রিভিউ. পিৎজা দিয়ে স্টার্ট করছি. Let's go for the pizza first. Let's dip the pizza in this sauce because it is the main. বলবো না খাবো.
It's completely dissolved in my mouth. সম্পূর্ণভাবে গলে গেছে. I never tried this kind of soft and so tender. It's so soft. See, it's অনেক প্রচন্ড সফট পিজাটা. আর ওদের ক্রাস্টটা হচ্ছে একদম থিন, যেটা সবচেয়ে আমার কাছে ভালো লাগে. বাট আই প্রেফার অলওয়েজ দ্য ক্রাস্ট শুড বি অফ পিৎজা ইজ থিন. আমার থিক ক্রাস্ট ভালো লাগে না, সো এটা একদম thin crust, and the toppings is amazingly loaded here. You see, they have mushrooms, they have capsicum, they have chickens, and all cheese. I can see sharp jaga cheese at cheese. Master crust, amazing. Come on, come on. Let's try the burger. বার্গার বেসিক্যালি আমার বার্গার খুব বেশি একটা আমার বার্গারের প্রতি আমি খুব বেশি একটা ফোকাস না, বাট ভাল লাগে কি জন্য, ওই যে সব বেড়ে পড়ে না, এই জন্য কেমন লাগে. স্টিল গো ফর দিস ওয়ান. ফার্স্ট টাইম দেখাচ্ছি, একটু স্পেশাল লোডেড. সি, oh my god, it's dripping. Come on. Okay, let's take a bite. দারুণ জোস. বার্গার কি যে জোস, খুব মজা. ভিতরে চিকেন অনেক বেশি, আর সস আর চিকেনের যে কম্বিনেশন, দে মেড দিস পারফেক্ট ব্যালেন্স. আমার কাছে খুব ভালো লাগছে বার্গার. এটা খুব জুসি, প্রচণ্ড জুসি, খুব জুসি. ওকে, দ্য লাস্ট ওয়ান. মজার জিনিস হচ্ছে, ক্যান সি ওরা এখানে চিজের একটা শ্রেড করেছে. সো এটা চিজ গ্রেট করে এর উপরে ছড়িয়ে দেওয়া. এটা ফ্রাইড চিকেন উইংস আমার কাছে মনে হচ্ছে অ্যাজ ইউজুয়ালি টেস্ট. তারপরে অনেক সময় কোটটা ভ্যারি করে, অনেক সময় দেখা যায় কিছু ফ্রাইড চিকেনের কোটের স্বাদ এক ধরনের. সো লেটস টেক আ বাইট. মজা, কারণ বলি কেন মজা. ওরা যে মানে কোটটা এখানে ওরা যে ইউজ করেছে, কোটটা কিছু আছে না যেরকম খুব বেশি মানে ময়দা লাগে, বাট একটু বেশি থিক লাগে, ঠিক না, এটা খুব স্লিম, এটা অবশ্য থিন একটা কোট তারা ইউজ করেছে. সো এটার জন্য খুব বেশি একটা আপনার মুখের মধ্যে যে ওই যে কোটের অংশটা খুব বেশি মোটা এরকম ফিল হবে এরকম কিছু না. ফার্স্ট বাইট ইউ উইল ফিল দ্য টেক্সচার অফ দ্য মিট. সো ওভারঅল ইটস ভেরি গুড. আর তেলটা খুব কম. সো ফুডগুলা সবই মোটামুটি না, ফুডগুলা সবই প্রচণ্ড মজার. যে অফারটা এবং যে প্রাইসটা তারা প্রোভাইড করেছে সেই অনুযায়ী ফুডটা অ্যামেজিং. ইটস $9.99 অনলি, অ্যান্ড ইউ ক্যান হ্যাভ দিস মাচ ফুড. সো আমরা সব ফুডগুলো নিব, অ্যান্ড অ্যাট লাস্ট অ্যাজ ইউজুয়ালি আমি একটা ফাইনাল সামারি দিব. সো টিল দেন স্টে উইথ আস. সো ফুড নেওয়া শেষ, আমাদের ফুড নেওয়া হলো. ফুডগুলো সবই মজা ছিল. যেই অফারটা ওরা দিয়েছে, I mean the price and the food quantity and the food taste, it was just on fire. $9.99. So you guys like put the $9.99. You're gonna have this kind of food. It was amazing. Last but not least, if you like my video, then please do comment, like, and share my video with your friends and your social media. And please don't forget, please to do subscribe and press the bell icon. So আজকে ভিডিওটা এখানে শেষ করব. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্লেসে আর নেক্সট কোনো শুটে. So till then stay safe and sound.